জলজন্ত এই আমিটাকে একদিন খুঁজে পাবে না। সেদিন কি আমার কথা ভাববে, বা আমার জন্য হৃদয়ের ছোট্ট একটা কোণে কিছুটা অসম্পূর্ণতা অনুভূত হবে? জানি হবে, কিন্তু কোনো দিন তা নিজের কাছে নিজেই স্বীকার করবে না। কারণ তুমি তাহলে হেরে যাবে তোমার কাছে, তোমার বিবেকের কাছে। আর তুমি তো হারতে রাজি না। কিন্তু বিশ্বাস করো, মনের অজান্তেই এই আমাকে তোমার খুব বেশি মনে পড়বে। তোমার শহরটা বড্ড বেশি খালি খালি লাগবে। তোমার মনের গলিপথগুলো খুব বেশি ঘুটঘুটে অন্ধকার মনে হবে। তোমার শোবার ঘরের দেয়ালগুলোতে একাকিত্বের কালো ঝুলের আস্তরণ পড়বে। আমার প্রতিটি কষ্টের দীর্ঘশ্বাস প্রতিধ্বনি হয়ে তোমার কাছে ফিরে আসবে। হয়তো হয়তো সেদিন মনের অজান্তেই আমার কথা মনে পড়বে। আর মনে পড়বে তোমার দেয়া দিনের পর দিন অবহেলাগুলো, যা তোমার কাছ থেকে এই আমাকে যোজন যোজন দূর করেছে। আমার অশ্রুগুলো জমে এত বিশাল এক সমুদ্রে রূপান্তরিত হয়েছিল, যা সাঁতরে পার করা তোমার জন্য অসম্ভব ছিল। আচ্ছা, এখন তো আমি নেই, আমাকে তোমার কোনো কৈফিয়ত আর দিতে হবে না। কিন্তু নিজেকে একবার প্রশ্ন করো তো, কি পেয়েছো এই আমাকে এতটা অবহেলা করে? কতটুকু শান্তি পাচ্ছ এই আমাকে হারিয়ে? পারতে না আমাকে তোমার বুকের মাঝখানে খুব করে জাপটে ধরতে? না পাওয়ার কষ্টগুলো ভালোবাসার স্পর্শ দিয়ে ভুলিয়ে দিতে? চোখ থেকে ঝরে পড়া কষ্টগুলো তোমার ঠোঁট দিয়ে শুষে নিতে? আমি তো জীবনের শেষ দিনটি পর্যন্ত তোমার অপেক্ষায় ছিলাম। তোমার প্রতি ভালোবাসাগুলো এতটুকু কমেনি আমার। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজনকে পোড়ায় আর একজনকে জিতায়। তবে জিতে কিন্তু গিয়েছি আমি, তোমায় ভালোবেসে। আর আমাকে হারানোর কষ্টের আগুনের লেলিহান শিখায় দগ্ধ হচ্ছ তুমি প্রতিনিয়ত। আমি জানি প্রতিনিয়ত তুমি দগ্ধ হচ্ছ।